আমি আজকে রান্না করব বিরিয়ানি মুরগির মাংস দিয়ে। আপনারা মন দিয়ে দেখতে থাকুন। আমি এখনে কাটাকাটি করে নেই। জালটা ধরাইয়ে নেই। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে নেই। পেঁয়াজটা এখন বেরেস্তা বানাই নেই। একটু চিনি দিয়ে দেই, বেরেস্তাটা ভালো মচমচে হবে না। আমার এ ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেই। এখন একটা আলু ভাজে নেই। হালকা একটু লবণ দিয়ে দিই। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা উঠিয়ে নেই। ডিম ভাজে নেই। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা উঠিয়ে নিলাম। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি রসুনটা দিয়ে দিলাম। এখন জিরেটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। টমাটো কুচানো দিয়ে দিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখানে আছে টক দই, আর কতটুক দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। তো দেব কতটুক বেরেস্তা গুঁড়ো করে। এখন এইটা ভালো করে ফেটাইয়ে দিয়ে দেব। আমার ফেটানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিই। এখন আমি আলুটা দিয়ে দিই। ডিমটা দিয়ে দিলাম। এখন আমার কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। এখন এটার একটু ডাইকে দিব। আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে রাখি। আমি 2.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিই। চাউল নিয়েছিলাম 1.5 গ্লাস। এখন আমি দিয়ে দেই তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ, দিয়ে দেই চিনি। এখন এটারে ঢাকিয়ে দেই। জলে উতেল আইসা পড়ছে, জলটা ফুটতে আইছে। এখন আমি চাউল দিয়ে দেব। দিয়ে দিই। হালকা একটু চিনি লাগবে, একটু লবণ লাগবে, দিয়ে দিই। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিই। একটু ঘি দিয়ে দিই। জলটা টাইনে গেছে, এখন আমি নামাইয়া চাপা দিয়ে রাখি। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেই।
ঘি দিয়ে দেই। এখন একটু ডেকে রাখি। এখন আবার একটা নাড়া দেই। আমার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় রান্না করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের জানাবেন। Thanks for watching.